তো বন্ধুরা, যে কথা সেই কাজ, চলে আসছি মাওয়া। ইলিশের কেজি এখন কত করে? এটা কি 2200 টাকা? তো বন্ধুরা, আমাদের মাছ সম্পূর্ণ রেডি। আর এটা এখন নিজ হাতে ভাজতেছি। আপনারা চাইলে তো বন্ধুরা, আমাদের খাবার দাবার সব রেডি। এটা হচ্ছে, আর সেই সাথে আমাদের বাইকটা এখানে পার্কিং করা আছে। মানে আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আজকে হঠাৎ করে প্ল্যান ছাড়াই, মানে হুটহাট প্ল্যান করে চলে আসছি মাওয়া। আর সেটা আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য ক্যামেরাটা অন করলাম, যদিও ব্লগ করার মতো কোনো ইচ্ছা ছিল না। তারপরেও ভাবলাম যে চলে যখন আসছি তাহলে এটা আপনাদের সাথে শেয়ার করি। তো সাথে থাকে। তো বন্ধুরা, এখন মাওয়া রাস্তার রোড ভিউটা আমি আপনাদেরকে আগে দেখাই, তারপর আবার আপনাদের সাথে কথা বলতেছি। তো দেখতে থাকেন রাস্তার অপরূপ সৌন্দর্যময় কিছু দৃশ্য। তো বন্ধুরা, মোটামুটি বেশ ভালোই টানলাম। আর টানতে টানতে এখন চলে আসছে। এখন ইলিশ খাবো। ইলিশ খেয়ে আবার ঢাকার উদ্দেশ্যে ব্যাক করব, যদিও এটা ঢাকাই বলা চলে। তারপরও দেখি একটু মাওয়া ঘাটে যাই। আর ঘাটে যাওয়ার পর ওইদিকে ইলিশ খাওয়ার পরে আবার ব্যাক করতেছি। তো দেখতে থাকেন। তো বন্ধুরা, আমরা ইলিশ না খেয়ে সরাসরি ফেরি ঘাটে চলে আসছি। আর এখানে এসে যা দেখতে পারতেছি, মানে অসাধারণ বাতাস, মানে বাতাসের ধারাই থাকা যাইতেছে না। আর এদিকে আছে রাজীব ভাই। তো রাজীব ভাই, আসেন, কি অবস্থা আপনার? কেমন লাগতেছে ভাই আপনার? অসাধারণ লাগতেছে। হ্যাঁ, ফেরিঘাটে আরো আগে আসা উচিত ছিল, আর রাতে আসলেও দল বেঁধে আসা উচিত ছিল এখানে। তো আমার মনে হয় যে নিরাপত্তার একটু অভাব আছে। না, নিরাপত্তা বলতে আসলে এখানে সমস্যা নাই। আপনার এই যে আমরা মাওয়া মেন রাস্তায় যাওয়ার আগে একটু ঝামেলা হতে পারে, মানে ঝামেলা হয় অনেক সময়, কিন্তু আশা করি আমাদের কোনো ঝামেলা হবে না। তো আমরা এখন এখান থেকে যে ইলিশ খাবো, ইলিশ খাওয়ার পরে আবার চলে যাব ঢাকার উদ্দেশ্যে। তো দেখতে থাকেন অ্যান্ড এনজয় করতে থাকেন পুরো ব্লগটি। বন্ধুরা, এখানে অসংখ্য রেস্টুরেন্ট, আসলে কোনটার মধ্যে খাওয়া দাওয়া করবো বুঝতেছি না, কোনটার মধ্যে খাবারের মান ভালো। তবে আগে থেকে ইনফরমেশন নিয়ে আসা উচিত ছিল, কিন্তু এটা করা হয়নি। যারা এখানে আগে আসছে তাদের কাছ থেকে জেনে আসা উচিত ছিল। তো দেখা যাক, আমরা যে কোনো একটার মধ্যে ঢুকে যাবো এখন। তো বন্ধুরা, আমরা এখন আছি হচ্ছে গিয়ে হোটেল তাজমহল। আর এখানে আমরা একটা ইলিশ কিনছি ভিতর থেকে। তো আমরা ইলিশ দেখাই আপনাদেরকে, চলেন। তো বন্ধুরা, আমরা এখান থেকে এরকম ছোট বড় অনেক প্রকার মাছ আছে। এটার পিস দাম কত ভাই? 650 টাকা। আরো দেখান দু একটা, মানে 600 টাকা। আপনার সব থেকে উপরে কত আছে ভাই? সব থেকে উপরে 2200 টাকা আছে, 2000 টাকা আছে, 2200 টাকা। মানে এগুলো 2200 টাকার মাছ কি আপনাদের এখানে আছে এখন? দেখি একটু। এটা কয় কেজি হবে ভাই? 1.5 কেজি। 1.5 কেজি। আচ্ছা, দেখি। ইলিশের কেজি এখন কত করে? এটা কি 2200 টাকা? এটা আপনার আছে কত? 1 কেজি 460 গ্রাম। 60 গ্রাম। এতটা কি বড়? মানে এটা কেজি বললো কত দিল ভাই? 1 কেজি পড়ছে 1350 টাকা। 1350 টাকা। আর ছোটগুলোর দাম কম আর কি। ঠিক আছে বন্ধুরা, আমরা এখন একটা ছোট দেখে মাছ নেবো, কারণ হচ্ছে গিয়ে আমরা আসছি মাত্র 2 জন, এত বড় মাছ নিয়ে আমরা খাইতে পারবো না।
তো এরকম একটা মাছ আমরা এই যে সিলেক্ট করলাম, ঠিক আছে? তো দেখতে থাকেন। তো বন্ধুরা আমাদের মাছ সম্পূর্ণ রেডি, আর এটা এখন নিজ হাতে ভাজতেছি। আপনারা চাইলে একটা নিজ হাতে বাইজা বাইজা খাইতে পারবেন। সাথে একটা ভাজি আছে। আমরা হচ্ছে হোটেল তাজমহল, এদিকে একটু দেখান ভাই। অসাধারণ একটা বিল নিজ হাতে বাঁচতেছি, নিজ হাতে বাইজা তারপরে খাওয়া দাওয়া করবো। এখানে মরিচ আছে, আপনারা যারা জাল বেশি খান তারা মরিচ তুলতে পারবেন। আর আমরা অনেক ছোটো একটা মাছ নিচ্ছি, কয়টা পিস হয়েছে, 1টা 2টা 3টা 4টা পিস হয়েছে। আর এখানে ভেজ আছে, মাথা আছে, ও তো বন্ধুরা ফাইনালি আমাদের ইলিশ ভাজি আর বেগুন ভাজি করা শেষ। আর এখানে আমাদের জন্য লেস ভর্তা বানানো হচ্ছে। তো ভাই কাটাগুলো ভালো এই করেন, বুঝছেন? কাটাগুলো ফালাই দেন সবগুলা। তো বন্ধুরা আমাদের খাবার দাবার সব রেডি। এটা হচ্ছে আপনার ইলিশ ভাজি, আর এখানে বেগুন ভাজি আছে, আর এটা হচ্ছে ইলিশের লেজ ভাজি না ভর্তা, আর এই যে সালাদ দেওয়া আছে, ভাত যতটুকু লাগে পরিমাণে ততটুকু নিতে পারবেন, আর ডাউল আছে। আর সেই সাথে আমাদের বাইকটা এখানে পার্কিং করা আছে, মানে রেস্টুরেন্টের ভিতরে। এখন আমরা সবাই মিলে বলতে আমি আর রাজীব ভাই খাওয়া দাওয়া করতেছি। রাইস আপনারা যার যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আরও অন্তত মাছ আছে এখানে, ভর্তা আছে, অথবা খেয়ে আমরা শেষ করতে পারবো। কানা আছে আপনারা খাবেন? তো বন্ধুরা খাবার দাবার মান খুব ভালো ছিল, খেয়ে সব সাবার করে দিছি। এখন আমরা চলে যাইতেছি আবার। তো রাজীব ভাই খাবার দাবার মান তো ভালো ছিল নাকি? মজা পাইছেন তো? যাই হোক, আপনার মা আসা গিয়ে সার্থক হয়েছে? হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আবার আমরা আরেকদিন আসবো, বিকালবেলা আসবো, সম্পূর্ণ বিকাল কাটাবো, রাতে চলে যাবো ওই দিন। তো বন্ধুরা এখন আমরা আবার এখান থেকে বের হয়ে যাইতেছি। তো আবার দেখা হচ্ছে রাস্তায়। তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার এই মাওয়া এক্সপ্রেস ওয়েতে চলে আসছি। হয়তো বা এখন আর খুব বেশি একটা সময় লাগবে না যাইতে, রাস্তা তো ফাঁকাই থাকে, এক্সপ্রেস ওয়ের রাস্তা। একটু টানাটানি করে চলে যাব, আর রাস্তার একটু ভিউটু দেখাবো আপনাদেরকে। তখনও দেখাইছি আসার সময়, আবার এখনও দেখাবো। আসলে এক্সপ্রেসওয়ে রাস্তাটা দেখার মতো, যার কারণে আমি আপনাদেরকে বারবার দেখাবো। আর দেখে আপনারা হয়তো বা সন্তুষ্ট হবেন, কারণ অসাধারণ একটি রাস্তা। তো বন্ধুরা রাস্তায় আর কোনো কথা বলবো না। তো এখন আপনারা মোটামুটি আরেকটু রাস্তার সৌন্দর্যটা দেখতে দেখতে চলেন আমরা বিদায় নিয়ে চলে যাই। তো টাটা, বাই বাই, গুড বাই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে বা অন্য কোনো ভিডিওতে। তো এখন রাস্তায় কিছু ভিডিও দেখতে দেখতে চলেন আমরা চলে যাই। বাই বাই।